গানে গানে মেলার সুরে ভালোবাসার যুগে তোমার সুরে মুখে তুমি যেখানে আনন্দের সুখে। টিয়া পাখি তোমার গান মুগ্ধ করে সবার প্রাণ। এক বনে এক টিয়া পাখি ছিল। সে গাছে গাছে উড়ে বেড়াতো। সে বনে ছিল এক শিকারী। একদিন শিকারী টিয়া পাখিটিকে ধরে খাঁচায় বন্দী করে রাখলো। তখনই ছোট্ট মাহির শিকারীকে দেখতে পেল। সে বুঝতে পারল খাঁচায় টিয়া পাখিটি বন্দী আছে। তারপর সে টিয়া পাখিটিকে মুক্ত করে দিল। টিয়া পাখিটি মনের আনন্দে উড়ে বেড়ালো।